আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জাগতিক বিশ্বে প্রত্যেকটা মানুষ চায় ভালো থাকতে, অন্যকে ভালো রাখতে। কিন্তু আমরা মানুষ জাতি এমন এক জাতি যা আমরা নিজের ভালোটা বুঝি না। তাই অনেক সময় ভালোকে খারাপ, খারাপকে ভালো মনে করি। আমরা নিজেরাই জানি না আমরা কোথায় কি করতেছি বা কি করব ভেবে পাই না। আজ তোমার খোঁজে দিশাহারা। জানি না তুমি কোথায় আছো, কার কাছে আছো বা কিভাবে আছো। খুব জানতে ইচ্ছা করে। জানো, মাঝে মাঝে তোমাকে অনেক বেশি মনে পড়ে। এই ধরো মাঝরাতে, সন্ধ্যায়, বেলা যখন ডুবি ডুবি করে সূর্য অস্তমিত হয় পশ্চিম দিকে, তখন খুব বেশি মনে পড়ে তোমাকে। জানি তোমাকে আর পাওয়া হবে না, দেখা হবে না, হয়তো তোমার চোখে আর চোখ রাখা হবে না। এই যে ডিবি দেওয়া, এই ডিবি দেওয়ায় আয়নার পাশে দাঁড়িয়ে দুজন ছবি তুলেছিলাম। হয়তো এরকম ছবি আর কখনো তোলা হবে না। তোমার হাতে হাত রেখে কখনো বলা হবে না, ফাইজা, তোমাকে ছাড়া বড্ড শূন্য লাগে, বড্ড একা লাগে। আমি এই ব্যথা কারে বোঝাই? কে আমার এই ব্যথা বুঝবে? বলো না, আমি কোথায় গেলে আমার এই ব্যথার নিরাময় পাবো? একবার সন্ধান দাও। যে হৃদয়ে তোমার নাম লিখেছে, সে হৃদয়ে অন্য কারো নাম লেখার আগে 1000 বার ভেঙে পড়েছি আমি। কারণ তোমার নামটা মুছতে গেলেই মনে হয় নিজেই কোনো অংশ হারিয়ে ফেলবো চিরতরে। অথচ জীবন এমনই নিষ্ঠুর, যাকে ভুলে যেতে চায় না, যার নামটুকু হৃদয়ে রেখে বাঁচতে থাকতে চাই, সে মানুষটা একদিন দূরে চলে যায়, হারিয়ে যায় অন্য কোনো জগতের আবর্তে। হৃদয়ের দেওয়ালে একবার যে নাম খোদাই করে যায়, সেটা মুছতে কোনো লাভ আর কোনো সময়, কোনো যুক্তিই যথেষ্ট নয়। যতবার বলতে চেয়েছি ঠিক ততবার আরো গভীরভাবে মনে পড়েছে তোমাকে। রাতের অন্ধকারে যখন চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, তখন তোমার নামটা আরো জোরে কানে বাজে। মনে হয় তুমি কোথাও নেই, কিন্তু তোমার স্মৃতিগুলো এখনো আমার ভিতরে ছড়িয়ে আছে, দম বন্ধ করা এক ব্যথার মতো। আমি জানি মানুষ বদলে যায়, অনুভূতি বদলে যায়, কিন্তু সত্যি বলতে কি, হৃদয়ের রেখা কোনো নাম কখনোই বদলে যায় না। তোমার প্রতি ভালোবাসা আজও আগের মতোই আছে।
তোমার প্রতি ভালোবাসা হয়তো আসার প্রকাশের সুযোগ নেই, কিন্তু সেটা মরে যায়নি, বরং সময়ের সাথে সাথে আরো পুড়ে পুড়ে কালো হয়ে গিয়েছে, ঠিক সেই কয়লার মতো যা এক সময় আগুন ছিল আর এখন কেবলই ছাই। কিন্তু সেই ছাইতে লুকিয়ে আছে আগুনের স্মৃতি। তেমনি আমার ভিতরে আজ লুকিয়ে আছে তোমাকে না বলতে পারা হাজার কথার জ্বালা। তোমার সাথে কাটানো ছোট ছোট মুহূর্তগুলো যেন আজ বুকের ভিতর গেঁথে কাঠার মতো লাগে। হাসতে গেলে লাগে যেন হৃদয়ের কোথাও কেউ চিৎকার করে কাঁদছে। হয়তো তোমার কাছে এসবই তুচ্ছ, হয়তো তুমি এগুলো ভুলে গিয়েছ অনেক আগে, কিন্তু আমার হৃদয়ে আজও যে নামটা সবচেয়ে জোরে ধ্বনিত হয় সেটি তোমার নাম। মানুষকে ভুলে যাওয়া সহজ যদি সে মানুষটা কেবল একজন মানুষ হয়, কিন্তু যদি সেই মানুষটা হয় হৃদয়ের রক্তের সাথে মিশে থাকা কোনো অনুভূতি, তাকে ভুলে যাওয়া অসম্ভব। তাই আজও আমি তোমার হৃদয়ের ভিতরে আমার নামটা লিখতে না পারলেও আমার হৃদয়ের ভিতরে তোমার নামটা আঁকড়ে ধরে বেঁচে আছে। হয়তো আর কখনো দেখা হবে না, হয়তো তোমার জীবনে আমার কোনো দরকার নেই, হয়তো আমার ভাঙ্গা গল্পগুলো তুমি কোনোদিন শুনবে না। তবুও কি জানো, আজও আমি চাই অন্তত এক সেকেন্ডের জন্য তুমি জানো কেউ একজন আছে যে আজও তোমাকে ভুলতে পারেনি, যে আজও তার হৃদয়ের সবচেয়ে নরম জায়গাটাই শুধু তোমার নামটাই ধরে রেখেছে, যে আজও চুপচাপ তোমাকে নিয়ে বাঁচে, তোমাকে নিয়েই মরে, আর যে আজও মনে মনে লিখে রাখে শুধু একটি নাম, তুমি। তুমি ভালোবাসতে জানো না, জানো শুধু নিজেকে আঁকলে রাখতে। ভালোবাসার চাইতে তোমার কাছে আত্মসম্মান বড়, তাই কাউকে আঁকড়ে ধরার শিল্প তোমার জানা নেই। মানুষকে কেমন করে আঁকড়ে রাখতে হয়, কিভাবে নিজের সমস্ত ইগো গলিয়ে অন্যের হাত ধরে রাখতে হয়, তা তুমি বুঝো না। তুমি জানো শুধু দূরত্ব বাড়ানো, জানো নিজেকে নিরাপদে রাখার কৌশল, নিজের দিকটা ঠিক রেখে সবকিছু সামলে নেওয়ার বুদ্ধি তোমার আছে, কিন্তু মনের দিকটা খুলে দেওয়ার সাহস তোমার নেই। তুমি আঁকড়ে রাখতে জানো না, তুমি ভালোবেসে পাশে থাকতে জানো না, তুমি অভিমান বুঝো না আকুলতা। তুমি শুধু নিজের আত্মসম্মান বোধ নিয়ে নিজের দিকটা সামনে লাগো। উদাসীনতা অবহেলায় অনুভূতি নষ্ট করে দেওয়ার শিল্প তোমার দারুণ জানা। তোমার কাছে আত্মসম্মানটাই বড়, যে ভালোবাসার সিটে পোটাও সেখানে জায়গা পায় না। আর তাই যার হাতটা তোমার শক্ত করে ধরে রাখার কথা ছিল, তার হাতটাই তুমি সবার আগে ছেড়ে দিলে। যে মানুষটা তোমার একটু কোমলতার আশা করেছিল, তুমি তার কাছে রইলেই কঠিন।
তুমি আজও বুঝো না, ভালোবাসা মানে জিতে যাওয়া নয়, বরং কখনো কখনো নিজের ভিতরের দেওয়াল ভেঙে অন্য কারো পাশে দাঁড়ানো। ভালোবাসা মানে কখনো কখনো অভিমানের পারদ ছুঁয়ে মানুষটাকে নিজের করে নেওয়া, মানুষটার কষ্ট পাওয়া দেখেও চুপ করে থাকা নয়, সহানুভূতি নিয়ে মানুষটাকে একটু ভালো রাখার চেষ্টা করে যাওয়াই ভালোবাসা। তুমি ভালোবাসা হারাইছো বলে নয়, বরং অবহেলা অবজ্ঞায় অনুভূতি নষ্ট করে দিয়ে নিজের ইগোর কাছে নিজেকে পরাজিত করে। কিছু সম্পর্ক থাকে কেবল এই নামে মাত্র, বাহ্যিকভাবে দুজন মানুষ পাশাপাশি হেঁটে চলে, কিন্তু ভিতরে ভিতরে দূরত্বটা তাকে আলো অন্ধকারের মতো গভীর। সেখানে কথার মানে থাকে না, সম্মানের জায়গাটা ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়, আর পরস্পরকে বোঝার সে সুন্দর চেষ্টাটুকু এক সময় একদমই হারিয়ে যায়। সম্পর্ক তখন শুধু একটি শব্দের মতো, যার কোনো অনুভূতি নেই, স্পর্শ নেই, উষ্ণতা নেই। আবার কিছু সম্পর্ক থাকে কেবল দায়ে পড়ে টিকে থাকা, যেন দুজন মানুষ হাত ধরে নয়, বরং দায়িত্বের দড়িতে বাঁধা হয়ে পাশাপাশি চলা। সেখানে থাকে না আগ্রহ, থাকে না কোনো চাওয়া পাওয়া, না থাকে এক মুহূর্ত পাশে থাকার আকুলতা, না তাকে হারিয়ে ফেলার ভয়। সব কিছুই যেন নিয়মের মতো চলে। একই ঘরে থেকেও মন থাকে বহু দূরে, একই খাবার টেবিলে বসেও চোখের দৃষ্টি মিলে না। অভিমান থাকে না, কারণ প্রত্যাশাই থাকে না। ঝগড়া থাকে না, কারণ সম্পর্কের মূল্যই পুড়িয়ে যায়। এমন সম্পর্কের ভিতরে থাকে এক ধরনের নিঃশব্দ শূন্যতা, যেখানে হাসি নেই, নেই স্পর্শ, নেই প্রাণবন্ত কোনো মুহূর্ত। কেবল দিন যায়, সময় এগোয়, আর দুজন মানুষ ধীরে ধীরে অপরিচিত হতে থাকে। সত্যি বলতে, যে সম্পর্কের ভিতর অনুভূতির আলো নিভে যায়, যেখানে সম্মান, টান আর ভালোবাসার উপস্থিতি নেই, সেখানে সম্পর্ক থাকে ঠিকই, কিন্তু হৃদয় থাকে না। এমন সম্পর্কের চেয়ে কখনো কখনো নিঃসঙ্গতায় বেশি শান্তি দেয়, কারণ একা থাকা কষ্টের, কিন্তু নিঃস্বার্থহীন সম্পর্কে বেঁচে থাকা তার চেয়েও হাজার গুণ বেশি যন্ত্রণাদায়ক। তুমি পরিবারের জন্য ছেড়ে দিলে আমাকে, কিন্তু আমি তো পরিবারের সব চিন্তা ভাবনা বাদ দিয়ে শুধু তোমাকেই ভালোবাসতাম। ভেবেছিলাম ভালোবাসার জোরে সবকিছু ঠিক থাকবে, কিন্তু তুমি প্রমাণ করে দিলে ভালোবাসার চেয়ে রক্তের সম্পর্কের ওজন অনেক বেশি। আজ আমি শুধু বোকার মতো ভাবি আমি ছিলাম তোমার জীবনের একটা অধ্যায়, আর তুমি ছিলে আমার পুরো পৃথিবী। আজ আমি বারবার ভাবি, আমি কি সত্যি এতটাই তুচ্ছ ছিলাম যে আমাকে ছেড়ে যাওয়া তোমার কাছে এতই সহজ হলো? তুমি যেখানে পরিবারের কথা ভেবে আমাকে ত্যাগ করলে,
আমি সেখানে পরিবারের চিন্তা বাদ দিয়ে শুধু তোমার হাতটা আঁকড়ে ধরেছিলাম, শুধু তোমার হাতটাই আঁকড়ে ধরেছিলাম। কি করে পারলে? আমার খুব জানতে ইচ্ছে করে। আমি কত বোকা ছিলাম, তাই না? অনেক বোকা ছিলাম। স্বপ্ন আর তোমার কাছে আমি হয়তো শুধু একটুখানি আবেগ। আজ তুমি নিশ্চিন্তে হাসো, আর আমি একা বসে ভাবি, যার জন্য আমি পৃথিবীর সবকিছু বিসর্জন দিতে রাজি ছিলাম, সে মানুষটাই শেষ পর্যন্ত আমাকে ত্যাগ করে দিল, শুধু পরিবারের জন্য। হয়তো এটাই আমার জীবনের সব থেকে বড় শিক্ষা। যেমন ভালোবেসেছিলাম সীমাহীন, নিঃস্বার্থভাবে, আর সেই কারণেই আজ আমি সবচেয়ে পর হয়ে যাওয়া মানুষ তোমার কাছে। আমি ধ্বংস। এই জীবনে যতটুকু দুঃখ আমি পেয়েছি, সত্যি বলছি, তার এক বিন্দু বহন করার সত্যি আমার ছিল না। কখনো চাইলেও কাঁদতে পারিনি, কখনো কারো কাঁধে মাথা রেখে বলতে পারিনি আমি ভালো নেই। তাই নিজের ভিতরে সব জমিয়েছি, হাসি মুখে, আড়ালে, নীরবতার ভিতরে। মানুষ ভাবে আমি শক্ত, আমি নির্লিপ্ত, আমি সব পারি। অথচ কেউ জানে না ভিতরে ভিতরে আমি কতবার ভেবেছি। একা রাতে বালিশ ভিজিয়েছি, চোখের জল দিয়ে গোপনে যুদ্ধ চালিয়ে গেছি। আমি নিজেকে এতবার জোড়া লাগিয়েছি, এখন নিজের আসল লোভটাই ভুলে গেছি। কখনো ভাবিনি হয়তো এই দুঃখগুলো সামলে নিতে পারবো, হয়তো সময় ঠিক করে দিবে সবকিছু। কিন্তু বাস্তবতা হলো, আমি আয়ত্তের বাইরে দুঃখ ধারণ করতে করতে এখন নিজেই ধ্বংস হয়ে গিয়েছি। এখন মনে হয় আমি আর আমি নেই। আমি কেবল এক ভাঙ্গা মানুষ, যার ভিতরে অনেক কথা জমে আছে, কিন্তু শোনার কেউ নেই। সবাই বলে খারাপ সময় সব সময় থাকে না, সময় ভালো হয়ে যাবে। কিন্তু কেউ বুঝে না, সময় শুধু কত তৈরি করে, সেগুলো শুকায় না। আমি এখন কেবল একটু নীরবতা, মুখে হাসি, চোখে অন্ধকার, আর মনে একরাশ দুঃখের বোঝা নিয়ে প্রতিদিন বেঁচে থাকার অভিনয় করে যাই। আমি ধ্বংস হয়েছি, তবুও মুখে বলি ভালো আছি। আমার আসলে তোমারই লাগবো, তোমারে মানে তোমারই। তোমারে ছাড়া আর কাউরে ভালোবাসা আমি কোনো কালেই চাইনি। আমি খালি তোমারেই কইতে চাই আমার যাবতীয় গোপন দুঃখ। প্রিয় ঋতু, শীতেও কেন মন খারাপ থাকে? কেন কারণ ছাড়াই হঠাৎ বিষণ্ণতার ভারে বইরা ওঠে নাজুক হৃদয়? আমি আমার বেবাক স্বপ্ন নিয়ে আর কারো লগে কথা কইতে চাই না। আমি আমার ভুল দিকটা, অন্ধকার দিকটা, ভাঙ্গর দিকটা, বোকা দিকটা তোমারে ছাড়া আর কাউরে দেখাতে চাই না। আমি কারো লগে
বাইতে চাই না স্বপ্নের সিঁড়ি, কারো লোকে বুনতে চাই না ঘর অথবা সংসার, কারো লোকে কল্পনাও করবার চাই না আমার বর্তমান কিংবা ভবিষ্যৎ। আমার সমস্ত না চাওয়ার বিপরীতে যা চাই তার সবটাই তোমার লগে, খালি তোমার লগেই। আমার আসলে তোমারই চাই, আমার তোমারই লাগবো। এমন এমন না যে তোমারে ছাড়া আমার কাছে আর কোনো বিকল্প নাই। না, আমার এক পাশে যদি পুরো তামাম পৃথিবী রাইখা দেওয়া হয় আর অন্য পাশে তুমি, তাইলে আমি চোখ বন্ধ কইরা তোমারে বাচ্চা নেব, শুধু তোমারই বাচ্চা নেব। মনে পড়ে কি আমার কথা, যে মানুষটা একটা সময় তোমার প্রত্যেক কথায় হাসতো, তোমার একটুখানি অভিমানে ঘন্টার পর ঘন্টা ভাবনায় ডুবে থাকত। মনে কি পড়ে না সেই সময় যখন তুমি ব্যস্ত থাকতে আর আমি অপেক্ষা করতাম শুধু তোমার কণ্ঠে ভালো আছি শোনার আশায়। আজ সব কিছুই কেমন বদলে গেছে, তুমি আগের মতো আর খোঁজ নাও না, আমি আগের মতো আর তোমায় বারবার লিখে জানাই না মন খারাপের গল্প। তবু মাঝে মাঝে খুব জানতে ইচ্ছে করে, এই নীরব সময়ের মাঝেও তুমি কি কখনো ভেবেছ সে মানুষটা এখন কেমন আছে? ভালো থেকো, দূরে থেকো, তবুও জানি তোমার স্মৃতিতে আমার নাম একবার টিকেই জেগে উঠবে, একবার টিকেই জেগে উঠবে। আমি দৌড়াচ্ছি অসমাপ্ত চাহিদার পিছনে, এক শূন্যতা থেকে আরেক শূন্যতায়। ভেবেছিলাম একদিন পূর্ণ হব, ভেবেছিলাম সব পাওয়া হবে, কিন্তু আজ আয়নার সামনে দাঁড়িয়ে দেখি আমি ফাঁকা, আমার ভিতর শূন্যতার গর্জন। যা কিছু জড়ো করেছি সবই মায়ার প্রতিচ্ছবি, ছুঁইতে গেলেই বিলীন। আমি শুধু এক অস্তিত্বহীন উপমা, নামহীন রূপহীন শূন্যতায় গড়া একটা অবুঝ মানুষ। আমি তোমাকে ভালোবাসি বললেই কি সেটা ভালোবাসা হয়ে যায়? না, ভালোবাসি বললে ভালোবাসা হয়ে যায় না। ভালোবাসা এটা শুধু একটা শব্দ। যেমন ধরো আমি বললাম তোমার জন্য জীবন দিতে পারি, কিন্তু তাতে কি সত্যি জীবন দেওয়া যায়? ভালোবাসা নেই কোনো ধরন, নেই কোনো চরিত্র বা চিত্র। ভালোবাসা প্রকাশ্য হয় না, ওটা অনুভবেই ধরা দেয়। ভালো থাকার জন্য ভালোবাসা, মানুষ ভালোবাসে প্রিয়জনকে পাশে পাওয়ার আশায়, কিন্তু আমার মনে হয় পাবো কি পাবো না তা তো কেউ জানি না, কারণ আমরা মানুষ। কখন এই জীবন থেমে যাবে তার কোনো নিশ্চয়তা নেই। পাওয়ার আশায় ভালোবাসার চেয়ে যতটুকু সময় পাশে আছো সে সময়টুকু প্রাণ ভরে ভালোবেসে আগলে রাখাই শ্রেয়। ইদানিং মনটা শূন্য শূন্য লাগে, গভীর রাত হলেই নিঃসঙ্গতা এসে চেপে বসে। কারো সঙ্গে খুব কথা বলতে মন চায়,
কিন্তু গভীর রাতে এমন কাউকে কোথায় পাবো, যার সঙ্গে মন উজাড় করে কথা বলা যাবে? এই প্রশ্নটাই নিজেকে রোজ করি। মন সাড়া দেয়, নিজের একজন মানুষ থাকা দরকার, যার কাছে নিজেকে নিরাপদে জমা রাখতে পারবো। নিজের সবটুকু বলা যাবে নির্দয়ে, নির্ভয়ে। যাকে বলা যাবে সেই আমার নিজের মানুষ। ঠিক তখনই হঠাৎ মনে হয়, এই রঙিন পৃথিবীতে কে আছে আমার জন্য, যার কাছে আমি নিজেকে খুচরো পয়সার মতো নিঃসংকোচে বিলিয়ে দিতে পারবো। এই ভাবনাতেই চোখ দুটো বন্ধ হয়ে আসে। কে আছে আমার, কে আছে আমার? তুমি যখন বদলে যেতে শুরু করলে, আমি প্রথম কারণ খুঁজেছি নিজের মধ্যে। ভাবতাম হয়তো আমার কোথাও ভুল ছিল, তাই চুপচাপ সব সহ্য করেছি। কিন্তু ধীরে ধীরে বুঝলাম, চেষ্টা শুধু আমার দিক থেকেই এসেছিল। আমি ধরে রাখার চেষ্টা করেছি, আর তুমি ব্যস্ত ছিলে দূরে সরে যেতে। তোমার অনাগ্রহ যত বেড়েছে, তত বেশি আমি নিজেকে হারাতে বসেছিলাম। তবুও শেষ মুহূর্তে ভেবেছি হয়তো কিছুটা আন্তরিকতা ফিরে আসবে। কিন্তু যখন নিশ্চিত হলাম তুমি আর আগের মতো নেই, তখন নিজেকে বাঁচানোর সিদ্ধান্ত বেছে নিলাম। কারণ তাকে শুধু সেই, যার কাছে থাকার কোনো মূল্য আমার নেই। দূরত্বই আমার নিরাপদ জায়গা। যে মানুষ আঘাত করে নিঃসংকোচে, সে কখনো ভাবে না অন্যজন কতটা ভেঙে যায়। একেবারে বলা কঠিন কথাগুলো মনে কত দাগ ফেলে, সে বুঝে না। আমি বারবার সামলাতে চেয়েছি পরিস্থিতি, কিন্তু আঘাতের পর আঘাত আমাকে বদলে দিয়েছে। তোমার কাছে আমি ছিলাম তুচ্ছ, তাই সহজে আমাকে নিয়ে খেলছো ইচ্ছা মতো। তবুও আমি প্রতিবারই ভেবেছি হয়তো তুমি একদিন বুঝবে আমার আচরণ। কিন্তু বুঝতে চাওয়া তো চেষ্টার বিষয়, আর তোমার সেই চেষ্টা কখনোই ছিল না। আজ তাই দূরত্ব আমার নিরাপদ জায়গা, যেখানে আর আঘাত সহ্য করতে হয় না। কারণ যে মানুষ কষ্ট দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তার কাছে থাকা মানে নিজেকে হারিয়ে ফেলা, নিজেকে হারিয়ে ফেলা। নিজেকে আঁকলে রাখা শিখেছে। আমি যতটা কাছে যেতে চেয়েছি, তুমি ততটাই দূরে থেকেছ। ভাবতাম অনুভব একদিন তুমি বুঝবে, কিন্তু বুঝতে না, তুমি শুধু হারিয়ে ফেলতে জানতে। তোমার জন্য নিজেকে হারিয়েছি বারবার, আর তুমি ভাবলে এসব স্বাভাবিক। ভালোবাসা যদি তুচ্ছ হয়ে যায় কারো কাছে, তবে সেই সম্পর্ক শুধু কষ্ট বাড়ায়। এখন নিজেকে আঁকলে রাখার নাম শিখেছি। যে তাকে না, তাকে ধরে রাখা যায় না। তোমার থেকে দূরে যাওয়া ভুল নয়,
এটাই নিজেকে লুকানোর নিরাপদ আশ্রয়। তোমাকে দেখলেই কেন জানি আমার ভিতরটা অস্থির হয়ে ওঠে, যেন পৃথিবীর সব জ্বর এসে আমার বুকে হানা দেয় শুধু তোমার একটুখানি চাহনিতে। তুমি হাসলে আমি থেমে যাই, তুমি চুপ থাকলে আমি ভেঙে পড়ি, তুমি চলে গেলে নিজেকে আর চিনতে পারি না। ভালোবাসা বলতে যেটা বোঝাই সেটা তোমার সঙ্গে কখনোই হয়নি, হয়েছিল তার চেয়েও ভয়ঙ্কর কিছু, এক ধরনের আত্মসমর্পণ। নিজেকে ধ্বংস করে তোমাকে বাঁচিয়ে রেখেছি। কেউ বলবে এটা পাগলামি, কেউ বলবে এক ধরনের দুর্বলতা, কিন্তু আমি জানি এটাই ছিল আমার পৃথিবীর সবচেয়ে সাহসী সিদ্ধান্ত, তোমাকে ভালোবেসে নিজেকে হারিয়ে ফেলা। যে প্রতারণা করে সেও একদিন শূন্য হাতে থাকে। মানুষ ভাবে প্রতারকই হয়তো সুখে দিন কাটায়, কিন্তু আসলে সে হারায় সবচেয়ে মূল্যবান সম্পর্ক। কারণ যাকে সে কষ্ট দিল সেই ছিল সুখের আশ্রয়, সেই ছিল বিশ্বাসের বর্ষা, সেই ছিল শ্রদ্ধার জায়গা। আর যে কষ্ট পায় সে ধীরে ধীরে মানিয়ে নিতে শিখে। সময় তাকে শক্ত করে তোলে, আঘাতের ভিতরে দিয়ে জন্ম নেয় নতুন আশা। তাই আমি মনে করি অবিশ্বাস বেছে নিয়ে বাঁচার চাইতে বিশ্বাসের পথে হেরে যাওয়া অনেক সুন্দর। কারণ বিশ্বাসী মানুষের সমাপ্তি হয় শান্তিতে। বিশ্বাসী মানুষের সমাপ্তি হয় শান্তিতে। নিজের সঙ্গে বোঝাপড়ে আমি কখনোই জয়ী হতে পারিনি, সবসময় আমি হেরে যাই। জীবন শুধু আমাকে হারিয়ে দেয়। আমি ভেবেছিলাম সবকিছু জয় করেছি, কিন্তু বেলা শেষে সবকিছুই শূন্যতা। কিছুই জড়ো করা হয়নি, সবকিছুই পাকা। আমি হেরে যাওয়ার স্বাদ নিতে নিতে ক্লান্ত। আমি ভাবি হয়তো জয়ী হব, কিন্তু এই ভাবনা সহজ জয়ের পথ হয়তো বহুদূর, হয়তো বহুদূর। জীবনের পথে কত কিছুই হারালাম, কত কিছুই তো পেলাম না। সময় কেবল বয়ে চলল, আর আমি রয়ে গেলাম এক গুড়ের মধ্যে। বিশেষ কিছু নয়, নিতান্তই সাধারণ এই আমি। তবু আজ বুঝতে শিখেছি আমার প্রত্যেক দাগ, প্রত্যেক ভুল, প্রত্যেক অপূর্ণতা সবই তো আমাকে আমি বানিয়েছি। পরিপূর্ণতার সন্ধানে ছুটে কি হবে? আমি যেমন আছি তেমনটাই সুন্দর। আমি সম্পূর্ণ, এমনকি আমার অপূর্ণতার মাঝেও আমি সম্পূর্ণ। তোমাকে ভীষণ ভালোবাসি, এই কথাটা বলার অধিকার শুধু আমার থাকুক। তোমার চোখে চোখ রাখার সাহস হয়তো অনেকেই রাখে, কিন্তু মনে এমন জেদ কয়জন রাখে যা কেবল আমারই আছে। তুমি যখন চুপ করে থাকো আমি তখন হাজার কথায় ভরে যাই, আর সেই সব কথার শেষে থাকে একটাই সত্য,
সত্য, আমি তোমায় ভালোবাসি। কারো হাতে যদি তোমার হাত দেখি, অপরাধ যেন হয়ে দাঁড়ায় তাদের স্পর্শ। কারণ তোমার পাশে দাঁড়ানোর যে অধিকার শুধু আমি অনুভব করি, তা অন্য কেউ কেন পাবে? তোমার নামের পাশে আমার নাম বসুক, এ চাওয়া কোনো দম্ভ নয়, এটা আমার ভালোবাসার অধিকার। তোমাকে ভালোবাসি বলার এই সাধ্য, এই সাহস, এই চাওয়া, সবকিছুই কেবল আমার থাকুক, শুধু আমার। মানুষ সারা পৃথিবী কিছুই থেমে থাকে না, সময় তার নিয়মে সবকিছু নতুন করে সাজায়। ফুল মলিন হলে আবার রং ফিরে আয়, সূর্য লোকালে ফিরে আসে দিনের ডাক নিয়ে। কিন্তু যে মানুষকে একবার হারায়, তার জায়গা পূর্ণ হয় না কোনোভাবে। তার চোখের বিশ্বাস, কথার আশ্বাস, সব মিলে তৈরি হওয়া অনুভব হারিয়ে যায় সময়ের ভিড়ে। জীবনে অনেক কমতি কেটে যাওয়ার পর কিন্তু প্রিয়জনকে হারানোর শূন্যতা থেকে যায় চিরকাল। চারপাশ যতই হাসতে ভরে উঠুক, ভিতরে জমে থাকে কষ্টের এক দীর্ঘ পার। এই অভাব চোখ দিয়ে বোঝা যায় না, তবুও নিঃশ্বাসে নির্জন রাতে মনে বয়ে যায় তীব্র টান। কারণ কেউ চলে গেলে হারায় শুধু মানুষ না, হারিয়ে যায় নিজের ভরসা, নিজের শান্তি, নিজের ছোট্ট একটা পৃথিবী। নিজেকে না দেখলে বুঝতেই পারতাম না মানুষ প্রত্যেক দিন ঠিক কতটা চাপ লুকিয়ে রাখে। হাসি মুখে চলতে চলতে ভিতরে কতটা ভেঙে যায়, তাও কেউ টের পায় না চারপাশে। চিৎকার করতে ইচ্ছা হলেও নিজেকে থামিয়ে রাখতে হয় বারবার, কারণ প্রকাশ করলে কেউ শুনবে, এ বিশ্বাস তো বহু আগে হারিয়ে গেছে। রাত বাড়লে মনে জমে ওঠে ক্লান্তি, চোখ দপ দপ করতে থাকে দুশ্চিন্তায়। তবু সকাল হলে সবার সামনে বলতে হয় আমি ঠিক আছি, যেন এই মিথ্যাটাই হয়ে গেছে দিনের নিয়ম। আয়নার সামনে দাঁড়ালে এখন অস্বস্তি লাগে, তবু আর ভয় পাই না, কারণ বুঝেছি নিজেকে সামনে রাখা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। নিজের ভুল আমি স্বীকার করতে পারি, কিন্তু অন্যের ভুল ধারণা কখনোই মানতে পারি না। এটাই আমার শেষ দৃঢ়তা। দূরত্ব কখনো সম্পর্ককে শক্ত করে না, বরং ধীরে ধীরে ভেঙে যাওয়ার পথ তৈরি করে। আজ একটু কম কথা, কাল একটু বেশি উদাসীনতা, এভাবেই জমে ওঠে অসীম দূরত্ব। মনে জন্ম নেই অস্বস্তি, যা একসময় পুরো সম্পর্কেই প্রশ্নবিদ্ধ করে তোলে। তাই কারো খুব কাছে যাওয়ার আগে ভেবে দিও, সে যদি হঠাৎ সরে দাঁড়ায়, তোমার পক্ষে কি তোমাকে সামলে রাখা সম্ভব হবে? যার সাথে রোজ কথা বলার অপেক্ষায় থাকতে, তার নীরব আচরণ কি সহ্য করতে পারবে? যে নিয়মিত তোমাকে ভাবনায় রাখত, সে যদি আচরণ বদলে ফেলে এক মুহূর্তে,
তুমি কি সেই বদল মানতে পারবে? সত্যি কারো কাছে যাওয়া সহজ, কিন্তু এক সময় ছেড়ে যাওয়া, সেটাই সবচেয়ে কঠিন পথ। কারণ ভালো লাগা শেষ হলে মানুষ দূরে সরে যায়, কিন্তু যার সঙ্গে থাকাটাই ছিল অভ্যাস, তাকে হারানোর পর নিজেকে চলতে শেখাতে সময় লাগে অনেক। যাকে যতই বুঝিয়ে বলো, সে যদি নিজের মতো থাকে, তবে তার জন্য নিজের শক্তি নষ্ট করো না। কিছু মানুষ শুনেও গ্রহণ করে না, তাদের কাছে ভিক্ষা পর্যন্ত অবমূল্যায়িত হয়ে যায়। যে তোমার কথার মন দিতে চায় না, তার কাছে দীর্ঘ কথা নিছক বিরক্তির কারণ। যে আচরণের মানে বুঝতে আগ্রহী নয়, তাকে অনুভব বোঝানো নিছক ব্যর্থ চেষ্টা। তুমি যতই চেষ্টা করো, দিন শেষে বদলাবে একজনই, তুমি নিচে। সে রয়ে যাবে ঠিক আগের মতোই, যতটা দূরে, যতটা উদাসীন। তাই নিজেকে আর কষ্ট দিও না। মান দিবে সেই মানুষকে যে তোমাকে মানতে জানে। আচরণই বদলে ভেঙে যায় সম্পর্ক। দূরত্ব বলে আলাদা কিছু। এটা শুধু দুটো মানুষের ভিতরের ভাঙ্গনকে স্পর্শ করে তোলে। এটা ধীরে ধীরে আচরণের পরিবর্তন আনে। চেনা ব্যবহারের জায়গায় এনে দেয় অনিশ্চয়তা। যখন কথার প্রবাহ থেমে যায়, মনটা নিজের মাঝেই গুটিয়ে পড়ে। যার সাথে অল্প কথাও শান্তি মিলত, তার সাথে কথা কমে গেলে ভিতরটা অকারণে পার হয়ে ওঠে। তাই কাউকে জীবনে জায়গা দেওয়ার আগে ভেবে নিও, সে যদি আচরণ বদলে ফেলে এক মুহূর্তে, তুমি কি সে পরিবর্তন বহন করতে পারবে? যাকে নিয়ে প্রত্যেক দিন ভাবনায় চলত, সে যদি একদিন আগ্রহ হারিয়ে ফেলে, তুমি কি সেই শূন্যতাকে নিতে প্রস্তুত? একাকিত্ব শুরু থেকেই মানিয়ে নেওয়া সহজ, কিন্তু অভ্যস্ত হওয়ার পর কাউকে হারানো, সেটা প্রকৃত আঘাত। আমি কেন জানি কাউকে দোষ দিতে পারি না। মনে যা লাগে মুখে তা তোলার সাহস হয় না। ভুল আচরণ দেখলেও থেমে যাই। কাছের মানুষকে কটুর কথা বলা আমার স্বভাবে নেই। অনেক সময় বুকের ভিতরে কষ্ট জমে ওঠে, তবু বলতে পারি না, এভাবে আচরণ করো না। বুকের উপর চাপ পড়লেও মুখ বন্ধ রেখে থাকি। নিজেকে বলি এবার শক্ত হব, কিন্তু মুহূর্তেই ভেঙে যাই নিজের মতো করে। আচরণের কঠোরতা আনতে চাইলেও মন কোনোভাবেই রাজি হয় না। একটা জিনিস অবশ্যই খুব ভালো জানি, সব সহ্য করে নীরবে হাঁটতে পারি। চোখ বিছলেও কেউ টের পায় না, কারণ কষ্ট চেপে রাখা আমার এক অদ্ভুত অভ্যাস। তুমি এত নিষ্ঠুর কি করে হও? কিসের জন্য এমন আচরণ তোমার? অনুভূতি কি কোনো দাম নেই? আমি কি এতটাই তুচ্ছ তোমার কাছে? বারবার কাছ থেকে ঠেলে দিলে
তবুও ভাঙিনি। এতদিন নিজেকে ভেবেছি একদিন হয়তো বদলাবে। কোথায় পেলাম সে আশা? এখন সন্দেহ। সব কষ্ট আমি চেপে রেখেছি, তোমার একটি কথার অপেক্ষায় ছিলাম। কিন্তু তুমি তাকালে না একবারও। নিজেকে বড় বাবার নেশায় বলা তুমি। আমি আর নত হব না তোমার কাছে। এবার নিজের জন্যই পথ চলব। আমি যতটা কাছে যেতে চেয়েছি, তুমি ততটাই দূরে থেকেছ। ভাবতাম, অনুভব করতাম তুমি একদিন বুঝবে, কিন্তু তুমি বুঝলে না। কারো উপর জোর করতে চাই না। যে থাকবে সে নিজেই থেকে থাকবে। এই জড়া পড়া তখনই তৈরি হয়, ধরে রাখার তাড়না নয়। নিজেকে শান্ত রাখার প্রয়োজনে সম্পর্ক হিসাব বদলে যায়। কারো কাছে ব্যাখ্যা দিতে ইচ্ছে করে না, কারণ বোঝাতে না চাইলেই তর্ক করে লাভ নেই। নিজেকে ছোট করে প্রমাণ দেওয়ার ইচ্ছাও ধীরে ধীরে হারিয়ে যায়। তালিকা থেকে অনেকেই বাদ পড়ে যায়, একেবারেই স্বাভাবিক নিয়মে। কয়জনই পাশে থাকে সত্যিকারের প্রয়োজনের সময়ে? নিজেকেই গুরুত্ব দিতে শিখে ফেলে মানুষ একদিন। নিজেকে সামলানোর সত্যিটাই হয়ে ওঠে সবচেয়ে বড় সঙ্গী। চাওয়া কমে গেলেও অভিমান অজান্তেই কমে যায়। স্বাস্থ্য একটাই শিক্ষা, সরল থাকলে বাঁচা অনেক সহজ। প্রেম না থাকলেও জীবনে কারো প্রতি বিশেষ অনুভূতি অবচেতনে থেকে যায়। কারো উপস্থিতি গুরুত্ব পায় কোনো পরিচয় ছাড়া, কোনো সম্পর্কের নাম ছাড়াই। প্রেম চায় প্রকাশ আর পরিচয় স্বীকৃতি, কিন্তু মনের টান তাকে নিভৃতে সীমাহীন। কাউকে না বললেও বুকের ভিতর জমে থাকে তার জন্য আলাদা জায়গা। এই অনুভূতিতে কারো অনুমতি লাগে না, কারো কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না। যে কাছে নেই তার জন্য মানুষ নিজের মতো করে যত্ন জমায় প্রতিদিন। এই বন্ধনে হারানোর আশঙ্কা নেই, কারো প্রতিক্রিয়ার উপর নির্ভর করে না। শুধু পছন্দের মানুষটাকে ভালো মনে রাখলেই এই টান পুরো অর্থ খুঁজে পাই। আমি অনেক দিন ধরে নিজেকে বোঝাই, সব অনুভূতি প্রকাশ করা প্রয়োজন হয় না। কারো দূরত্বে থাকা যায় কাছের মতো, যদি মনে থাকে সত্যিকারের মূল্য। যে মানুষকে যতটাই দিই সব সময় ততটাই পাই না ফিরে। এটা মেনে নেওয়াই পরিণতি, নিজেকে হারাতে নেই। কাউকে রাখতে গিয়ে কারো চোখে না হয় স্বপ্ন ছিলাম কম, তাতে কি? নিজের কাছে আমি যথেষ্টই। ভালোবাসা শুধু পাওয়া নয়, নিজেকে না হারিয়ে এগিয়ে যাওয়া। আজ থেকে আমি বেছে নিয়েছি নিজেকে, যে পথে সম্মান তাকে সমানে, যে পথে সম্মান তাকে সমানে। তুমি আমার দূরে থাকা এক গুচ্ছ ভালোবাসা, যাকে প্রতিদিন প্রতি মুহূর্তে মিস করি। তোমার অনুপস্থিতিতেও
তুমি আছো আমার প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা ভাবনায়। রাতে নিস্তব্ধতায় তোমার নামটাই কানে বাজে। চোখ বন্ধ করলে এখনো তোমার হাসিটার দেখি, তোমার কণ্ঠটা শুনি। জানো, প্রচণ্ড ভালোবাসি তোমায়। এই ভালোবাসা শুধু শব্দে নয়, এটা আমার অনুভব, আমার বেঁচে থাকার কারণ, আমার শান্তি আর অস্থিরতা দুটোই তুমি। দূরত্ব যতই বাড়ুক না কেন, আমার হৃদয়ের জায়গাটা কখনো কেবল তোমার জন্যই সংরক্ষিত। তুমি হয়তো দূরে, কিন্তু আমার ভালোবাসা তোমার কাছেই রয়ে গেছে, চুপচাপ অদৃশ্য, তবু গভীরভাবে তোমায় আঁকড়ে। তুমি আমার সেই প্রিয় মানুষ, যাকে হারাতে চাইনি তবুও হারিয়ে ফেলেছি, যাকে দূরে থেকে হৃদয়ে রাখি। যদি আমি এক কথায় বলি, প্রচণ্ড ভালোবাসি গো তোমায়, আজও আগের মতো, চিরদিনের মতোই। ভালো থেকো আমার দূরত্বতমা।